তামা কাঁসা পিতল দিয়ে তৈরি হচ্ছে দেবমূর্তি। অন্যদিকে কাদামাটির মেশেলে কলসিহাড়ি থেকে নাম না জানা কত কি। রূপকথার মতো শোনালেও কিংবদন্তি আছে কাঁসা পিতলের এ শিল্প রামায়ণ মহাভারত যুগে। তবে হাজার বছর ইতিহাসের সাক্ষী এ শিল্প বাংলায় যখন শ্রেষ্ঠত্বে পৌঁছে তার সিংহভাগ কৃতিত্ব এই ধামরায়ের। চলুন তাহলে আজকের অলিগড়ি পর্বে ঘুরে আসা যাক রাজকীয় কাঁসা পিতল ও কাদামাটির রাজ্য ধামরাই থেকে। ঢাকা থেকে প্রায় 40 কিলোমিটার দূরত্বে ধামরাই। বংশী নদীর তীর ঘেঁষা গ্রামগুলোতে আছে পাল সম্প্রদায়ের বসবাস। বংশ পরম্পরায় পালেরা ধরে রেখেছেন এই শৈল্পিক মৃৎশিল্প ও কাঁসা পিতলের শিল্পকর্ম। মাটির শৌখিন জিনিস তৈরিতে কাদামাটির তালি হয়ে ওঠে কারিগরদের অপরূপ শিল্পকর্ম। কখনো ঘর গেরস্থুল জিনিস, আবার কখনো শহুরে অন্দরে সাজানোর ফুলদানি থেকে বাটি ব্যাঙ্ক হয়ে ওঠে নান্দনিক শিল্পের প্রতীক। শুধু মাটি নয়, ধামরায়ের খাসা কাঁসা শিল্পের জন্যও পালেরা সিদ্ধ হস্ত। কাঁসারুর গভীর মনোযোগে নিখুঁতভাবে তৈরি হচ্ছে মূর্তি। মৌচাকের মোমের তৈরি এই মডেলের উপর 3 স্তর মাটির প্রলেপ। শুকিয়ে গেলে শুরু হয় পোড়ানোর কাজ। আগুনে পুড়িয়ে মোম বের করে তার ভেতর ঢালা হবে গরম কাঁসা বা পিতল। এরপর আবারও হাতের ছোঁয়া। এভাবেই তৈরি হয়ে গেল কাঁসা পিতলের গণেশ ভাস্কর্য। ধামরায়ের বিখ্যাত হ্রদটি পার হতেই চোখে পড়ল কাঁসা পিতলের বেশ কিছু দোকান। তালা খুলে যেই না ঘরের আলো জ্বলল, চোখ ধা দিয়ে গেল চকচকে সোনালি রঙে। মনে হলো সোনার তৈরি সারি সারি ভাস্কর্যে ভরা কোনো জাদুঘরে বুঝি দাঁড়িয়ে আছি। হিন্দু পৌরাণিক কাহিনীর নানা ধরনের চরিত্র এখানে এসে যেন জীবন পেয়েছে। বিভিন্ন দেবদেবীর মূর্তি ছাড়াও নানা বিগ্রহের বিশাল সম্ভার রয়েছে এখানে। কালের বিবর্তনে কাঁসা পিতল সামগ্রীর ব্যবহারের মাত্রা দিন দিন কমে গেলেও শৌখিন মানুষের কাছে এর চাহিদা আজও রয়ে গেছে। ঘরসজ্জার উপকরণ হিসেবেও ইদানিং শোভা পাচ্ছে কাঁসা পিতলের বিভিন্ন সামগ্রী। কিন্তু আজ এই শিল্প বিলুপ্তির পথে। প্রতিযোগিতাপূর্ণ বাজারে টিকতে পারছে না অপেক্ষাকৃত দামি কাঁসা পিতলের জিনিসপত্র। ভাবতেই গায়ে কাটা দিচ্ছে। একসময় না জানি কত শত গল্প, গান, প্রেম বিরহ আর স্মৃতি জড়িয়েছিল এই শিল্পটি ঘিরে। হয়তোবা কাঁসা পেটানোর স্বপ্নে একসময় দিনে রাতে মুখর থাকত এ গ্রাম। সে মুখরতা আজ মিলিয়ে গেছে, ছুটি হয়ে গেছে কারিগরদের। কিন্তু
সেই হাজার বছরের ঐতিহ্য ধরে রাখতে এই শিল্প আজও চলছে ধুকে ধুকে।